সো হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু লার্ন ফর নলেজ। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আমি অফিসিয়াল সাইটটা খুলে রেখেছি। খুলে রাখার একটাই কারণ, একটা না দুটো কারণ। তোমাদের এখন একটু আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম কি ডাব্লিউবিসিএস যে তোমাদের 2022-এর ফর্ম ফিল আপটা হবে সেটা 3 মার্চ থেকে স্টার্ট হয়ে যাবে। এখন নেক্সট আগেন আর একটা নোটিফিকেশন আসলো, সেটা হচ্ছে ক্লার্কশিপে 2019-এর যেটা টাইপিং টেস্টটা বাকি আছে ওটার। তো নোটিফিকেশনটা খুলি, তো নোটিফিকেশনটাই কি লেখা আছে সিম্পল ভাষায় কি তোমাদের 26 আর 27 তারিখে টাইপিং টেস্টটা হয়ে যাবে, সেটা কলকাতাতে টাইপিং টেস্টটা হবে। তো সবাই যারা তোমরা এলিজিবল, যারা মানে আমার স্টুডেন্টস অনেকজন আছো, তো তোমাদেরকে অল দ্য বেস্ট, কনগ্রাচুলেশনস তো আগে থেকেই বলে দিচ্ছি, কারণ টাইপিং টেস্ট এটা জাস্ট তোমাদের একটা স্ক্রিনিং বলতে পারো। এখানে 20-20 ওয়ার্ডস পার মিনিট সবাই পারবে। তাও অল দ্য বেস্ট, ভালো করে তোমরা দিও। আর বাদবাকি যত কিছু আপডেট লাগবে, যত কিছু আপডেট আসবে সব কিছু আমি তোমাদেরকে সঙ্গে সঙ্গে দিতে থাকবো। আর যদি আমার এফার্ট ভালো লাগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দ্যাটস অল ফ্রেন্ডস, থ্যাংক ইউ।